লোভী কুকুরের গল্প, দ্য গ্রিডি ডগ স্টোরি। একদিন একটি লোভী কুকুর বাড়ি ফেরার পথে একটা মাংসের টুকরো পেল। মাংসের টুকরো পেয়ে মহা আনন্দে সে বাড়ি ফিরছিল। পথে একটা নদী পড়ল, আর তার উপরে ছিল একটা সেতু। কুকুরটি সেতুর ওপর উঠে জলের দিকে তাকালো। সেখানে সে দেখলো আর একটা কুকুর আরো বড় মাংসের টুকরো নিয়ে দাঁড়িয়ে আছে। আসলে সেটা ছিল তার নিজের ছায়া, কিন্তু কুকুরটি তা বুঝতে পারল না। সে ভাবলো ওই কুকুরটির মাংস যদি সে ছিনিয়ে নিতে পারে তাহলে তার কাছে দুটো মাংস হয়ে যাবে। লোভে পড়ে সে অন্য কুকুরটার মাংস ছিনিয়ে নেওয়ার জন্য মুখ খুলল, আর সাথে সাথেই নিজের মাংসের টুকরোটা নদীর জলে পড়ে গেল। শেষে সে কিছুই পেল না। এই গল্প থেকে আমরা একটাই নীতি শিক্ষা পাই যে বেশি লোভ করলে সব হারাতে হয়। তোমাদের কেমন লাগলো এই গল্পটা? যদি ভালো লাগে তোমরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। থ্যাংক ইউ।